A person has left a sum of res 145600 to be divided among his two sons aged 15 years and 13 years now. Both of them invested their share on simple interest at 10% per annum. If both of them gets equal amounts when they attain 18 years of age, then the original share received by the younger son. এখানে বলেছে যে একজন ব্যক্তি কিছু টাকা রেখে গেছেন, সেই টাকাটা হচ্ছে 1,45,600 টাকা। সেটা দুজন পুত্রের মধ্যে ভাগ করে দিয়েছেন। তাদের দুজনের বয়স, একজনের 15 বছর, একজনের 13 বছর, এবং তারা হচ্ছে 10% সিম্পল ইন্টারেস্টে সরল সুদের হারে আছে, সেটা শেয়ার খাটিয়েছে। যদি যখন তাদের বয়স 18 বছর হবে তখন তারা ঠিক সমপরিমাণ অর্থ পাবে, সেটা হচ্ছে সুদ ও আসল মিলিয়ে সমপরিমাণ অর্থ পাবে। এখানে শুধু সুদের সমান অর্থ পাবে বলিনি, বলেছে সুদ আসল মিলিয়ে সমপরিমাণ অর্থ পাবে। দেন দ্য অরিজিনাল শেয়ার রিসিভড বাই দ্য ইয়ঙ্গার সন। এখন ছোট ছেলেটা কত টাকা পাবে? আমি ধরে নিচ্ছি এখানে বড় ছেলে X টাকা পাচ্ছে এবং ছোট ছেলে পাচ্ছে ওয়াইট এই 1,45,000 বিয়োগ X টাকা। ধরি বড় ছেলে পায় X টাকা, মানে যে টাকাটা ভাগ হয়েছিল তার X টাকা বড় ছেলেকে দিয়েছেন। বড় ছেলে পায় X টাকা এবং ছোট ছেলে পায় 1,45,600 টাকা বিয়োগ X টাকা। এবার এদের দুজনের মধ্যে সরল সুদের হারে সুদ কাটবে, তাহলে বড় ছেলের সুদ কাটবে হচ্ছে 3 বছর আর ছোট ছেলের ক্ষেত্রে হচ্ছে 13 বছর। কারণ বড় ছেলের ক্ষেত্রে হচ্ছে 10% হারে যখন সুদ কাটবে তখন 18 বছর বয়স হলে বড় ছেলের হচ্ছে সুদ আসল মিলিয়ে মোট টাকা হবে। 18 বছর বয়স হলে বড় ছেলের সুদ যোগ আসল সমান সমান হবে হচ্ছে সুদের টাকা হবে হচ্ছে এখানে হচ্ছে x গুণ 10% সুদ আর 15 বিয়োগ 3, 18 বিয়োগ 15 মানে 3 বছর হচ্ছে, আর এখানে হচ্ছে 100 আর আসল হচ্ছে X টাকা, এই টাকাটা হবে। আর ঠিক একইভাবে 18 বছর বয়স হলে ছোট ছেলের সুদ যোগ আসল হবে, ছোট ছেলের কথা হচ্ছে 1,45,600 বিয়োগ X। ছোট ছেলেরও 10% সুদ আর ছোট ছেলের বয়স এখন 13, তাহলে 5 বছর বাদে গিয়ে 18 হবে, তাই জন্য 5 বছর সুদ কাটবে যোগ 1,45,600 বিয়োগ X টাকা সুদ কাটবে। এখন বলেছে যে তাদের 18 বছর বয়স হলে তাদের টাকার অ্যামাউন্ট দুটো সমান হয়ে যাবে, মানে এই অ্যামাউন্টটা বড় ছেলের অ্যামাউন্ট, সুদ আসলের অ্যামাউন্ট, আর ছোট ছেলের সুদ আসলের অ্যামাউন্টটা সমান হবে। তাহলে প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি কি x into 10 into 3 by 100 plus x equal to 1,456,000 minus x into 10 into 5 by 100 plus 1,456,000 minus x। এবার থেকে x কমন নিয়ে নিচ্ছি আমরা, কমন নিলে পাবো, আর এখানে 0 0 কেটে গেল, তাহলে হচ্ছে 3/10 plus 1 সমান সমান এখান থেকে কমন যাচ্ছে 1,456,000 minus x কমন গেল, এখানে হবে হচ্ছে 1 প্লাস এখানেও 0 0 কেটে গেল, হচ্ছে 5/10, বা আমরা লিখতে পারি এখানে 13x/10 equal to 15/10 into 1,456,000 minus x। তাহলে 10 10 তলা থেকে কেটে গেল, এবার হচ্ছে আমরা গুণ করে দিলাম 13x equal to 1,456,000 minus into 15 minus 15x, x গুলোকে একদিকে নিয়ে আসছি আমরা,
13x plus 15x equal to 145600 into 15 বা 28x equal to 145600 into 15 বা x equal to 145600 into 15 by 28 5200 বা x equal to 0000378 অতএব ছোট ছেলেকে যে পরিমাণ টাকা দেওয়া হয়েছিল, ছোট ছেলে বাবার কাছ থেকে যে পরিমাণ টাকা পেয়েছিল, মানে যে পরিমাণ টাকা পেয়েছিল, বড় ছেলে পেয়েছিল 78,000 এক্স, তাহলে ছোট ছেলে কি হবে 145600 মাইনাস এক্স ছিল, এক্স এর মান আমাদের এখানে রয়েছে 78,78,000, তাহলে এখানে আমরা বিয়োগ করলে পাবো 600 এখানে হচ্ছে 76 এত টাকা। তাহলে ছোট ছেলে কত টাকা পাবে না 67, অ্যান্সার বি।